Aklumka, Kok Khorang ni Kokborok Koktwma wo angnor bai baksha tongo Suparna tini ni Koktwma rongkha. Haste ni lukurok ni bagai belaike shep kaham krak shalo Tripura haste wo pulla 3000 hectares jaga wo ebaha wo rubber cultivation eba rubber bagan khaina ni bagai 150 crore rang mari shobai jaknai agricultural technology management agency scheme ni bisingti hnoi te bini logi logi wo rubber chas khaimani bisingti haste no atma nirbhar khai tishana joto rubber khaine rokno 50000 rangmari chuba chu khaine agriculture technology management agency scheme ni bisingti shaka haste ni mantri okra biplob kumar deb bini logi social media page ni bisingti shaka January 17, 2022 shalmari wa telamura bakhasteni mungia kami block nirang giatila amchani rajendra kami wa yagana wa tuimani belaike khatun laika amchani lukoro koktumani bisingti shaimankha bisikolokma romui amchayo tuini bial tongmani tabuk o amchayo pipeline ni bisingti tui tank shunami rojakmani bagai belaike khatun laika amchani lukoro tebo shaimankha mungia kami block nirang giatila amchani Rajendra Kamiwa Hatai Hapung Nibagi O Amchayo Pipeline ni Bishingti Titalangna ni Belaike Kutu. Fia Hapang Shaktarke Jesik Shamung Kutu Pano Shamung Klai Kavimanu Hnui Puito Chalaika Amchani Lukoro. Chakmagat Amchani Pump Machine Achugrui Oroni Tuino Pipeline ni Bishingti Rangya Kami Amchani Kurung Kamiyo Tui Mantong Mung Rizak Baika. Bini Logi Wa Amchani Lukorok Nibagi Supply Point Tui Teng Boshanam Rizakha. Hapang by a six shape kaham rizangma bagi belaike khatung laijak amchaini lukuro. Thangnai 24 hours ni bishing Bharat haktoro corona positive kishasu komimani nukjakha. Krak shalo central ni shakham bedek ni report of corona positive cases unkha. Khorak 2,38,018 borok bini shalsa shukang ni sle 20,071 kisa. Thangnai shal ni yo 35,000 ni se kisha corona bai manjak baikha. Miya 24 hours ni bishing go 310 jon borok thikya 1,57,421 borok corona ni hamui basakha. Tabusuk jora 8,209 borok omicron variant virus manjakha corona bemar manjagi 17,36,628 sak 9 bai naijak tongo miyani sle 80,000 kubang corona bemar bai manjak bai khane koktumani bisingti saimankha Coronavirus joy we pizzagi tongma by Tripura haste obo coronavirus bemar by manjak nai banrukungi tongkha obani bagai kirilaijak joto haste ni lukuro 17 January tangshal ni report 5417 sample tested khaimani wa 641 borok corona positive case manjakha thika khorang nei oroni bisingo hami bachakha 143 khorok borok oroni bisingo tongu west tripura district 278 sipahi jola district 34 khwai district 60 gumati district 33 South District 60, Dalai District 34, Unukoti District 50, then North River District 92 Manjakha. Haste Otabung Nishimi Citizenship Service Center Nishamung No. Funugui Hapang Shep Shap Kairui Mambai Nai, Obuni Bagui 1667 Kami was Citizenship Service Center Nishamu Cheng Rizakha. মূল টার্গেট হলো যত পরিষেবা আছে যত পরিষেবা আছে সেই পরিষেবাগুলোকে একদম মানুষের ঘরের দুয়ারে নেওয়ার জন্য আমরা জানেন যে আমাদের রাজ্যে সিটিজেন সার্ভিস সেন্টার বলে একটা জিনিস আছে অর্থাৎ সিএসসি প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে একটা করে কমপক্ষে শুধুমাত্র 76টা গ্রাম পঞ্চায়েতে সারা রাজ্যের যে আপনি ইচ্ছা করলে বাড়িতে বসে থেকেও পিআরটিসি পেতে পারেন আপনাকে সেই জন্য এসডিএম অফিসে যেতে হবে না
আধার কার্ড পেতে পারেন, তারা আপনাকে সাহায্য করবে এবং অন্যান্য সার্টিফিকেট এসটি এসসি ওবিসি ইন্স্যুরেন্স প্যান কার্ড এবং ইস্টার এগুলি আমরা পেতে পারেন। নাইমুথাং সেবুক পুলিশ বিএসএফনি সাকথারমা বাই চম্পা হাওড়া সিদ্ধি বুফাং তাংজাক বাইখা হাস্তেও গনাঙ্গি নেশা বিরোধী অভিয়ানী সামুং তাংজাক টুঙ্গু হাস্তেনি কবংমা থাইয়ক হগু সিদ্ধি বুফাং খাইজাক টুঙ্গু লাই থাংজাক হাপাং ইয়াকশি বদলনি জরাও কবংমা সিদ্ধি খাইনে রগ্ন হাপাংনি বুখাক্তে মুংসা মাজরা রুজাইগিয়া অব হাইকে হাস্তেও কবংমা সিদ্ধি খাইনে রগ খা লগে সিদ্ধি বুফাং কাইমানী নুকজাখা তাবুকনি কতাল হাপাং ফাই ড্রাগ ফ্রি মিশননি বিশিংতুই কবংমা সিদ্ধি বুফাং টাং ফাইজাখা তে কবংমা পেপলাই পেপজাংনাই মানে ফালনাই রকনো বরমজাখা ককটি সাল চাম্পা হাওড়া থানানি তুলসীরাম বাড়ি কামি ও থাঙ্গই পুলিশ বাই বিজেপি পাল বাক্সাকে কবংমা সিদ্ধি বুফাং টাম ফালাইলাইকা অ টাম ফাইজাক মানে বুফাঙ্গ 20,000 হাই রাং মারিনি সিদ্ধি টঙ্গু বুফাং টাং ফাইমানী ইয়াগুল বুফাং ন সৌগুই খিবিকা আজ দুপুর আনুমানিক 12টার সময় চাম্পাওয়াত থানার তরফ থেকে পুলিশ বাহিনী এবং 119 নম্বর বিএনবিএসএফ এর যৌথ উদ্যোগে আমরা তুলসীরাম বাড়িতে একটা গাঁজা বিরোধী অভিযান চালাই এবং ওখানে গাঁজা অভিযানে আমরা 450-500 গাছ ধ্বংস করি এবং ওখানে আগুন দিয়ে জ্বালিয়ে পুরোপুরি নষ্ট করে দিই। তিনি এবার টাং সালনি সাল হাস্তেও কোতাল নিউজ চ্যানেল সিন্দান টিভিনি দোগলাম ফিওগুই চাটি মুসুঙ্গুই চেংসাই রেখা হাস্তেনি মন্ত্রী অকরা বিপ্লব কুমার দেব লগিও মানজাগি খা মন্ত্রী সুশান্ত চৌধুরী তে এমসি নি মেয়র দীপক মজুমদার আকুশং চাতি মুসুঙ্গুই মানি ইয়াগুলো হাস্তেনি মন্ত্রী অকরা বিপ্লব কুমার দেব ককনার থানি শাখা সিনি হাস্তেও ব মিডিয়া প্ল্যাটফর্মস এবার ককটুমা থুম বেডেক বেলাই কুচু গ কাসাউই টঙ্গু তে কুবি মান্থলি রক টি সাউয়ে ফুনুগুই টঙ্গু হনে যেটা আমি বলছিলাম মাননীয় প্রধানমন্ত্রী জি তোমাকে বলছিল কতটা পরিবর্তন হয়েছে আমি বললাম 65-70 এমন মনে হচ্ছে কিভাবে বলছো তুমি পরিবর্তন হয়েছে তখন আমি বলি যে আজকাল ত্রিপুরার নজওয়ান ছেলেরা কাজ করতে চায় জব ক্রিয়েটার হয়েছে এতগুলি সেলফ হেল্প গ্রুপ হয়েছে আগে এতটা ছিল এখন এতটা হয়েছে এখন একদলীয় ব্যবস্থা থেকে ত্রিপুরা মুক্ত হয়েছে আপনি তো প্রধানমন্ত্রী আবাস যোজনা ভর্তি দিয়েছিলেন বলে হ্যাঁ আমি তো বললাম ওখানে আমি কি এই ঘরগুলো বড় মাত্রায় যারা তৎকালীন সময়ে কমিউনিস্ট শাসনের সঙ্গে যুক্ত ছিলেন এরা পেয়েছে এটা কি ত্রিপুরা তো হতো না আজকে চার দোকানে বসে আলোচনা হয় আমার কাছে খবর আসে যখন গ্রামে কোনো চার দোকানে বসে বসে হ্যাঁ বিপ্লব দেব তো এই সরকারটা তো সবারই দেয় সিপিএম তো করতাম তারা ডাকও তো দেয় না ডাক দিলে যাইমুগ আমি ছিলে আবার এমনি ডাক না দিলে গেলেনি আবার কিছু হয় তো ওই জায়গাতে মানসিকতা পৌঁছেছে আগে তো পার্টিতে যেতে হতো মিছিল করতে হতো পার্টি বসে যেতে হতো এখন তো না জীবও পাওয়া যায় এই যে গ্রামের মধ্যে মানুষের মধ্যে পরিবর্তন যে না গিয়ে পাওয়া যায় এটাই তো নরেন্দ্র মোদী চাইছে জনতিন ব্যক্তির কাছে তার সুবিধা পৌঁছে দাও ঘর পাওয়ার জন্য বারবার মিছিলে যেতে হবে মিটিং করতে হবে শৌচালয় পাওয়ার জন্য চারবার মিটিংয়ে যেতে হবে এটা কোন জায়গা লেখা আছে ভারতবর্ষের কোনো জায়গা নেই কমিউনিস্ট শাসিত রাজ্য ছাড়া সেটা সম্ভব হয়েছে আমরা ডিজিটালে আসতে সক্ষম হয়েছি আলটিমেটলি আমি জানি না কত বছর আপনারা পত্রপত্রিকা পড়ার জন্য পাবেন যদি মিডিয়া থাকতে হয় ডিজিটাল মিডিয়া আসতেই হবে এছাড়া আর সামনে আমাদের বিকল্প নেই আমি কয়েকদিন আগে বলেছি আপনারা যে পত্রিকা পাচ্ছেন 10 পৃষ্ঠা বা 12 পৃষ্ঠা 5 টাকা দিয়ে সেই পত্রিকাতে কাগজের দাম শুধু 12 টাকা আমাদের যে পরিমাণে ইনফ্রাস্ট্রাকচার আছে সেই ইনফ্রাস্ট্রাকচার বজায় রেখে কাগজ করতে গেলে আমাদের যে পরিমাণ রেভিনিউ দরকার সেই পরিমাণ রেভিনিউ এই রাজ্যে নেই আপনার সারা ভারতবর্ষে 30,000 কাগজ বন্ধ হয়েছে এই কোভিড সিচুয়েশন কোভিডের কবলে পড়ে এখানে বড় বড় কাগজও আছে প্রায় 4 লাখ সাংবাদিক অসাংবাদিক কর্মী ছাঁটাই হয়েছে কোনো উপায় নেই বেতন দিতে পারছে না এখনও বহু প্রতিষ্ঠান
অর্ধেক বেতন দিচ্ছে, দিল্লিতেও বহু সংবাদপত্র প্রতিষ্ঠান আছে মিডিয়া প্রতিষ্ঠান অর্ধেক বেতন দিচ্ছে, মানে এরকম কঠিন অবস্থার মধ্যে পড়তে হয়েছে মিডিয়াকে। তা আমার যা ধারণা সেটা হলো আগামী দিনে, সেই 5 বছরই হোক বা 10 বছরই হোক, সংবাদপত্র বিষয়টি মিডিয়াতেই থেকে যাবে, ইলেকট্রনিক্স মিডিয়া ডিজিটাল মিডিয়াই থেকে যাবে। হাস্তে হায়ুং গনাং গই করোনা বেমার বাই মেজিং জাগি টংমা বাই শালব্রুম এবা হাতি বারসা নিয়াগুল হাস্তে হাপাংনি বখাক্তি মাস্ক এনফোর্সমেন্ট খেলাই জাগু টাং শালব অবহাই খেলাইন রাজাঘর আগুলিনি দালবি দালবানিয়াতে শপিং মল রগ সাদর বখাস্তেনি এস ডি এম নি চাইটমুং বাই খেলাই জাখা মাস্ক এনফোর্সমেন্ট ফিয়া বাক্সা মাস্ক থুইবে রগ্ন ফাইন নাজাক ফন বাক্সা খুকশিতার পেরমানি বনুকজাখা ইয়াগুল সাদর বখাস্তেনি নাই সে ডি এম বানিয়া খেলাইনে রগ্ন শাখা মাস্ক থুব আপনি এখন বলছেন টিফিন করছে, তার আগে বলছেন আপনি কম্পিউটার কাজ করছেন, কোনটা সত্য? দুটো সত্য কিভাবে হয়? আমি কম্পিউটার কাজ করছি এবং টিফিন করছি। না তখন আপনি তো একবারও বলেন, এটা অনেকক্ষণ ধরে বলেছেন আপনি, দুই রকম কথা বলছেন। আমি খাবো তো মাস্ক খুলবো না নাকি? একসময় খাবে। আপনি একটু আগে বলছিলেন যে আপনার মাস্ক পরা ছিল, এখন বলছেন উনি এসে দেখেছে তো, এখন আপনি বললেন মাস্ক পরে সবই করছি। হিসাবও করতে স্যার, তিনটা কাজ করছেন কিভাবে? টিফিনও কাল তিনটা, একবার আপনার কথা তো আপনি বললেন, আপনি করছেন চারটা অফিসের বিরুদ্ধে মিথ্যা, আপনি অফিসার না, মুখ্যমন্ত্রী এসে বললো আমি যেটা বলা সেটাই বলবো, যেটা সত্যি সেটা বলবো। কি বলছেন আপনারা? আলতু আলতু বলছেন আপনি, কেন আমরা আর্গুমেন্ট না দেন তো আমরা কাজ আমরা করব, আপনার কাজ আপনি করুন, আমার কাজ আমি করব, ঠিক আছে? আমি আমি টিফিন নিয়ে বসেছি, আমি মাস্ক খুলবো না। আপনি একটু আগে বললেন যে আপনি প্রথম থেকে কি বলছেন, আপনি মাস্ক পরা ছিলেন? পরা ছিল। আপনি বলছিলেন আপনার মুখের কথা, আপনি কি দেখলেন? আপনি আমার কথা শুনেন, আমি এসে আপনাকে মাস্ক ছাড়া দেখেছি, আমি যখন বলেছি আপনি বলেছেন না আমার মাস্ক পরা ছিল, আমি মাস্ক খুলিনি, ঠিক আছে? তারপর আপনি এখন কি বলছেন? তারপর বলছেন আমি কম্পিউটার, আরে আপনি কথা শুনুন না, শুনুন না, কথা শুনুন না, শেষ করতে দিন, শেষ করতে দিন। আপনি বলছেন আমি মাস্ক খুলিনি, আমার মাস্ক পরা ছিল, আমি কম্পিউটারে কাজ করছি, তারপর আপনি বলছি সিসিটিভি ফুটেজটা দেখেন, আপনি এটাতে বললেন দেখুন সিসিটিভি, আমি মাস্ক খুলবো না, করুন যা খুশি, ক্যামেরায় তো আছেই আপনার কাছে, বুঝছেন তো? আপনি আপনার লিগেল ওয়েতে যা খুশি করুন। করোনা নকা শুনানি বাকে গবং হাস্টেও লকডাউন খাইনানি বখাক থাঙ্গি টঙ্গু তে ভ্যাকসিনও যাই যাই খেরনা বাকে ফানরজাক টঙ্গু করোনা ন মেজনানি বাকে জুদা জুদা হাস্টেও লকডাউন খাই জাখা ককটি সাল চেন্নাইতে মাদুরাইও ফুল লকডাউন নাই হনে সাকলাই জাখা লকডাউনি বিশিংব নাংমানি সেফ সাপ নখে খুলুক জাকনাই টংনাই তামিলনাডু ব লকডাউনি বখাক থাঙ্গি টঙ্গু জম্মু কাশ্মীর ব উইকেন্ড লকডাউন খাই জাখা কর্ণাটকানি হাভেলি সিটিও ব উইকলি লকডাউন চলুই টঙ্গু অ লকডাউন নচ চারি সেরটি সানা বাগৈ নাইমুথাংনি সেবক সংনাইকলি টঙ্গু টাং সলদর মনগর চোরাইবাড়ি চেকপোস্ট মালখুম কাইসা ও 1.5 কোটি রাংমারি সিডি গরান রমখা চোরাইবাড়ি পুলিশ ও সামুংবাই গদালজাক মালখুম কলুকনাই ন রমখা রমজাংনাইনি বুমুং লিটন মিয়া 12 কোটি নি লরি মালখুং তে মালখুম চালুকনাই লিটন মিয়া ন দরবার নগর হরজাখা তে বো কাহামকে সিনানি বাগে প্রত্যেক দিনে করে থাকি আর কি। তো আজকে একটা ইনফরমেশন এসেছিল যে এরকম গাঁজা আসতে পারে আর কি, তো 6টার দিয়ে আমরা স্টাফ নিয়ে ওখানে আসি চুরাইবাড়ি আউটপোস্টের সামনে চেকপোস্টে, আমরা স্টাফ নিয়ে চেকিং করি, ইতিমধ্যে একখানা গাড়ি আসে, গাড়িটির নাম্বার হলো NL01L5302। তো গাড়িটাতে তল্লাশি চালানোর পরে দেখা গেলো যে ওটাতে অবৈধ গাঁজা আছে, আর ড্রাইভারকে জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পারলাম যে এটাই সে আগরতলার থেকে গুয়াহাটি ভূমিকে আসছিল, পানিসাগরে ওই গাঁজাগুলি সে গাড়িতে নিয়ে আসে, পরিমণ্য ওখানে কেউ গাঁজাটা মানে ওখানে রিসিভ করবে, ওরকম আমাদেরকে জানালো।
চালকের নাম হলো লিঠন মিয়া, বাবার নাম হচ্ছে রশিদ মিয়া, ও ত্রিপুরা দিয়ে বাড়ি ওর। আনুমানিক 150 কেজি, 10,000 টাকা কেজি যেটা আমরা জানি আর আমরা জানতে পেরেছি আর কি, তো টোটাল যা হয়। টাংশালো সারব্রুম বুখাস টেনিক কতাল হুক বার হাবা নক টাংনা বাগি থাই থাই ও থাঙ্গি নাইকা এমএলএ শঙ্কর রায় নক হবুই হুক বার বেডেক নি টাং ফাং তে আদং রক অর কসাম হাবা নক সুবাই কতাল খে হুক বার হাবা নক টাংনা নি বাগি নাইজাক টুঙ্গু অ থাই হুক বার হাবা নক সিমিয়া কেরন ডক দরবাই নক তে নাইঠ ঠ খাই হাতি নক টাংজাংনা হনে ওয়ানসুক টুঙ্গু হনে সাকা এমএলএ শঙ্কর রায় দালাই বুখা স্টেনি আম্বাসা হাতি ন নাইঠক খাওয়ে কুচুং খে টংরনা বাগে সামু খাইজাকা হাতিনি ও তুই হাতি হামিয়া ন ক্লাইজাক ন ড্রেন তি খে রা বাগে ড্রেন ক্লাইজাক খা সাল কলংমা রমি আম্বাসা হাতি ও ড্রেনেজ নি বাগে সামু সানজাকমানি অর জাগা ড্রেন ক্লাইজাকমানি সামু ন থাঙ্গে নাইখা আমচাইনি এমএলএ পরিমল দেববর্মা বিনি লগি টঙ্গু ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বুষ্ণাবি আর ডি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার টে ভুবনী আদং রক এমএলএ পরিমল দেববর্মা হাতি ফাল নাইলাই রক বাই মালাই কক সালাইকা আম্বাসা বাজার ডেভেলপমেন্টের জন্য দুটো সাইডে ড্রেন বানানো হচ্ছে। এক্সিস্টিং যে ড্রেন ছিল এটার থেকে আরও পাশে 3.5 মিটার দুদিকেই বাড়ানো হচ্ছে। তো বাড়ানোর কারণ হচ্ছে এখানে বাজার বারে বিশেষ করে গাড়ি ঘোড়া বিভিন্ন ইয়েতে এই জায়গাটা কনজেস্টেড হয়ে যায়, ট্রাফিক জ্যাম হয়ে যায়, এই সমস্ত কারণে লোকজনের চলাফেরার অসুবিধার কারণে এখন যেহেতু একটা কাজ চলছে তো আমরা চিন্তা করলাম বাজার এবং এখানে লোকাল যারা বাজারের লিডাররা সমাজসেবী যারা আছেন সবাই চিন্তা করলেন যে না বাজারের ডেভেলপমেন্ট করতে গেলে এই জায়গাটা আরও প্রশস্ত করা দরকার। সেই হিসাবেই একটা সাইড হয়ে গেছে, আরেকটা সাইড যেটা এখন হচ্ছে এখানে কিছু কিছু জায়গায় কিছু ভুল বোঝাবুঝির কারণে এখানে একটু ডিসপুট সৃষ্টি হয়েছিল। তো যে কারণে আজকে এখানে এএমসির চেয়ারপারসন, ভাইস চেয়ারপারসন এবং এসডিএম ম্যাম এসেছেন, আমাদের আরও আরডির এক্সিকিউটিভ ইঞ্জিনিয়াররা আসছেন, এসে আমরা এই জায়গাগুলো আমরা যে প্রবলেমগুলো ছিল এই প্রবলেমগুলো আমরা এখনও সলভ করেছি। তো কাজ ইতিমধ্যে চলছে, কাজ তো ইতিমধ্যে যেগুলো ডিসপুট ছিল এটা ঠিক হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। যাতে কারোর কোনো অসুবিধা না হয়, দোকানদার যারা ব্যবসায়ী আছেন ওনাদের যাতে ক্ষতি না হয় সেদিকটাও লক্ষ্য রাখা হচ্ছে। তাবুক সজরা কক বড় কক তোমার অন্য পাইখ্যা নরক চয় নাই টুঙ্গি কক খরাং।